তো এই স্পিকারটিকে যদি আমি 10 টাকার একটি কয়েনের সঙ্গে কম্পেয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন এই স্পিকারটি কতটা স্মল এবং পোর্টেবল একটি ব্লুটুথ স্পিকার। তো এটা হলো ল্যান্ডমার্ক শেল LM-BT1045 3 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওটিতে আপনারা পাচ্ছেন এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাবেন ল্যান্ডমার্ক এবং মডেল নাম্বার পাবেন শেল LM-BT1045 ওয়্যারলেস স্পিকার। এছাড়া স্পিকারটির বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস, ইনফরমেশন এবং স্পেসিফিকেশনস, যেগুলো আপনারা চেক করে নিতে পারেন। এছাড়া আপনারা পেয়ে যাবেন কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস। কালার অপশনসের কথা যদি বলা যায়, টোটাল 5টি কালার অপশনস কিন্তু আপনারা এই স্পিকারটি চুজ করতে পারবেন। তো আমি এখানে পিঙ্ক কালার অপশনটি চুজ করেছি। তো বক্সে আপনারা এমআরপি পেয়ে যাবেন 1049 টাকা, অর্থাৎ 1049 রুপিস, বাট আমি এটি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি অনলি 899 রুপিস, অর্থাৎ মাত্র 899 টাকাতে। তো চলুন এবার ফটাফট স্পিকারটির আনবক্সিং করে নেওয়া যাক। তো এরকম একটা বক্স প্যাকেটিং এর সঙ্গে কিন্তু আপনারা ল্যান্ডমার্কের এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো প্যাকেটিংটা কিন্তু আপনারা পাবেন যথেষ্টই বেটার প্যাকেটিং এর সঙ্গে। তো প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্পিকার। এটা হলো ল্যান্ডমার্ক BT1045 3 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো স্পিকারটি কিন্তু একদমই পোর্টেবল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের মধ্যে কিন্তু একদম স্পিকারটিকে সেট করে যাচ্ছে। তো এবার দেখে নেবো বক্সের মধ্যে আর কি আছে। তো এখানে আপনারা পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ, যেটা আপনারা স্পিকারটির সঙ্গে সেট করতে পারবেন। এছাড়া আপনারা পাচ্ছেন একটি নর্মাল ইউএসবি চার্জিং কেবিল হোয়াইট কালারের সঙ্গে, একটি ইউজার ম্যানুয়াল, আপনারা এটা চেক করে নিতে পারেন। এখানে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ল্যান্ডমার্কের লোগো। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি সিঙ্গেল স্পিকার এবং স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পেয়ে যাবেন মেটালিক গ্রিল প্রোটেকশন। স্পিকারটির একদম লোয়ার পার্টে আপনারা পাচ্ছেন টোটাল 3টি বাটন। তো স্পিকারটির একদম মিডিলে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, তার সঙ্গে আপনারা পাচ্ছেন কল অ্যাকসেপ্ট এবং রিজেক্টের বাটন। এছাড়া স্পিকারটির লেফট সাইডে আপনারা পাচ্ছেন ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, এবং স্পিকারটির রাইট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। এছাড়া স্পিকারটির লোয়ার পার্টে আপনারা পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ পয়েন্ট, এবং পাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, এবং পাচ্ছেন একটি মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন। এছাড়া স্পিকারটির একদম লোয়ার পার্টটা আপনারা পাবেন রাবার ফিনিশের সঙ্গে। এছাড়া স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাবেন মেটালের সঙ্গে। তো স্পিকারটি কিন্তু মেটালিক ফিনিশের সঙ্গে আপনারা পাচ্ছেন না, পাচ্ছেন সম্পূর্ণ মেটালের সঙ্গে। তো এছাড়া স্পিকারটি আপনারা পাবেন একদমই পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে। তো আপনারা দেখছেন আমার হাতের মধ্যে কিন্তু একদমই সেট করে গেছে। তো এখানে আমি যদি 10 টাকার এই কয়েনটার সঙ্গে কম্পেয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে স্পিকারটি কতটা পোর্টেবল একটি স্পিকার। তো এই স্পিকারটিকে ওয়ার্ল্ড মোস্ট স্মলেস্ট স্পিকার বললেও কিন্তু ভুল কিছু বলা হবে না। তো একদমই পোর্টেবল এই স্পিকারটি। এছাড়া আমি স্পিকারটির কালার অপশন চুজ করেছি রোজ পিঙ্ক। এছাড়া আপনারা আরও 3টি এক্সাইটিং কালার অপশন কিন্তু এই স্পিকারটির চুজ করতে পারবেন। তো চলুন এবার দেখে নিয়ে যাক এই স্পিকারটিতে আপনারা কি স্পেসিফিকেশনস পাচ্ছেন। তো এই স্পিকারটির আউটপুট পাওয়ার আপনারা পেয়ে যাবেন 3 ওয়াট, অর্থাৎ এই স্পিকারটি মাত্র 3 ওয়াটের একটি ব্লুটুথ স্পিকার। এই স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাবেন 5.0 সঙ্গে। ওয়্যারলেস রেঞ্জ আপনারা এই স্পিকারটি পাবেন 10 মিটারের সঙ্গে। স্পিকারটিতে আপনারা ইনবিল্ট ব্যাটারি পাবেন 200 mAh এর। এছাড়া এই স্পিকারটির ওয়েট আপনারা পাবেন মাত্র 33 গ্রাম, অর্থাৎ মাত্র 33 গ্রাম ওয়েট এই স্পিকারটির। তো আমি এই স্পিকারটি নিয়ে খুবই এক্সাইটেড। তো স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু জবরদস্ত। তো এবার দেখে নেব স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে। তো এরপর আমি এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো এরপর আমি স্পিকারটির পাওয়ার অন করছি। তো একদম লোয়ার পার্টে আপনারা পাচ্ছেন পাওয়ার বাটন। তো 2 থেকে 3 সেকেন্ডের মতো পাওয়ার বাটনটিকে প্রেস করে হোল্ড করে রাখলে আপনারা স্পিকারটির পাওয়ার অন করতে পারবেন, এবং একদম লোয়ার পার্টে আপনারা পাবেন টোটাল 3টি ব্লু কালারের এলইডি লাইট। তো আমি অলরেডি স্পিকারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। আর স্পিকারটির পেয়ারিং স্পিড কিন্তু আপনারা পাবেন যথেষ্ট ফাস্টের সঙ্গে। তো এরপর আমি স্পিকারটিতে সং প্লে করব, এবং আপনারা যে সাউন্ডটা এখন শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। আর স্পিকারটির যে আপনারা পাওয়ার অন অফ বাটন পাচ্ছেন, এবং তার সঙ্গে যে আপনারা কল অ্যাকসেপ্ট এবং রিজেক্টেড বাটন পাচ্ছেন, তো সেই বাটনটাই কিন্তু আপনারা পাচ্ছেন প্লে এবং পজ বাটন। সো লেটস প্লে।
সত্যি আশা করিনি যে ল্যান্ডমার্কের এই স্পিকারটি থেকে এতটা বেটার সাউন্ড কোয়ালিটি পাওয়া যেতে পারে। দিস ইজ অল নিউ ল্যান্ডমার্ক LMBT 1045 আর 3 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে চেক করেছি। তো ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে কিন্তু স্পিকারটি পাবেন আপনারা যথেষ্ট লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। তো এই স্পিকারটি 5 ওয়াট 6 ওয়াটের স্পিকারকে পর্যন্ত হার মানিয়ে দিতে পারে, এতটাই বেটার এবং লাউড সাউন্ড কোয়ালিটি পাবেন আপনারা ল্যান্ডমার্কের এই স্পিকারটিতে। এছাড়া স্পিকারটির ডিজাইনের কথা যদি বলা যায় তো একদমই পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন এবং এই স্পিকারটি একটা পকেট স্পিকার বলে ভুল বলা হবে না। তো স্পিকারটির সাইজ আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন যে কতটা স্মল সাইজের সঙ্গে আপনারা পাচ্ছেন ল্যান্ডমার্কের এই স্পিকারটি। এছাড়া বিল্ড কোয়ালিটি কথা যদি বলা যায় সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন এবং স্পিকারটির ডিজাইনটাও কিন্তু যথেষ্টই বেটার। তো মাত্র 899 টাকাতে যদি আপনারা এই স্পিকারটি পারচেস করেন তো আমি আপনাদেরকে বলবো আপনারা একদমই ঠকবেন না, এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার। তো ওভারঅল স্পিকারটির কথা যদি বলা যায় তো 899 টাকার মধ্যে এটা একদমই ভ্যালু ফর মানি একটি স্পিকার। তো এই স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু এই স্পিকারটি পারচেস করতে পারেন। আমি আপনাদেরকে পার্সোনালি রেকমেন্ড করছি এই স্পিকারটি পারচেস করার জন্য। তো যাই হোক আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।